নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাই স্বাগত। ভিডিও দিই ইলেকট্রনিক্স এবং ফার্নিচারে। আজকে যেটা নিয়ে এসেছি সেটা গোদরেজ কোম্পানির কিছু সিঙ্গেল ডোর মডেল, যেগুলো আপনাকে প্রাইস, লিটার ক্যাপাসিটি এবং ওয়ারেন্টি বলবো। প্রচুর রেঞ্জ রয়েছে গোদরেজ কোম্পানির রেফ্রিজারেটর সিঙ্গেল ডোরের, সেটা প্রত্যেকটার আপনাকে দাম, ওয়ারেন্টি এবং লিটার ক্যাপাসিটি জানাচ্ছি। প্রথমে যে মডেলটা দেখতে পাচ্ছেন গোদরেজের, একটা ব্লু এর ওপরে একটা রেডের মধ্যে, দুর্দান্ত কালার, গ্লসি, চকচকে, বিল্ড কোয়ালিটি খুব ভালো এবং ওয়ারেন্টিও খুব ভালো। সার্ভিস তো গোদরেজ 1 নম্বর মুর্শিদাবাদে। যেটা দেখছেন 10 বছরের ওয়ারেন্টি রয়েছে দুটোতেই। 251 লিটার, দুটো মডেলই 251 লিটার রয়েছে। 3 স্টার রেটিং। এটার মার্কেটে সেল ভ্যালু হচ্ছে 20,000-এর মধ্যে। এমআরপি প্রচুর, কিন্তু ডিসকাউন্ট করে প্রচুর হিউজ ডিসকাউন্ট দিচ্ছে গোদরেজ। 20,000-এর মধ্যে পেয়ে যাবেন 251 লিটার গোদরেজ। তার পাশে যেটা দেখছে দুর্দান্ত একটা কালার, 3 স্টার রেটিং, 210 লিটার গোদরেজ কোম্পানির এজ প্রো, 10 বছরের ওয়ারেন্টি রয়েছে। কালারটা দেখুন, গ্লসি, চকচকে, 3D প্রিন্টেড, ব্লু এর উপরে। পাশে যেটা দেখছেন সেটাও 210 লিটার, একই রেডের উপরে, একটা ব্লু একটা রেড, দুটোই প্রোভাইড করছে গোদরেজ। এবার 210 লিটার, 3 স্টার, 10 বছরের ওয়ারেন্টি রয়েছে। এগুলো মার্কেটে আপনারা পেয়ে যাবেন 17.5-এর মধ্যে। কালারগুলো দেখে নেন। তার মধ্যে পরে যেটা দেখাচ্ছি আর একটা মডেল, 210 লিটারই, এটাও এজ প্রো, দুর্দান্ত কালার, ব্লু এর ওপরে। হ্যান্ডেলটা দেখুন, খুব ভালো ফিনিশিং করেছে হ্যান্ডেলগুলোর। এটার দাম রয়েছে 17.5-এর মধ্যে। 10 বছর ওয়ারেন্টি, 3 স্টার, 210 লিটার, দেখতেই পাচ্ছেন। তারপর যেটা দেখাচ্ছি আপনাকে 5 স্টার, 10 বছর ওয়ারেন্টি, 192 লিটার, এজ নিও মডেল, দুর্দান্ত কালার। এটা মেরুনের মধ্যে করেছে। এটার দাম রয়েছে 16.5-এর মধ্যে। এরপর আর একটা দেখাচ্ছি আপনাকে 192 লিটার, ব্লু এর মধ্যে। এটাও 5 স্টার, 10 বছর ওয়ারেন্টি রয়েছে, ইনভার্টার কম্প্রেসারের উপরে, এজ নিও। এটার দাম রয়েছে 16.5-এর মধ্যে। এরপর আর একটা যেটা দেখাচ্ছি মডেল 5 স্টার, এজ নিও, দেখতে পাচ্ছেন। লালের মধ্যে, মেরুনের মধ্যে অনেকগুলো কালার পাচ্ছেন গোদরেজের। প্রত্যেকটা মডেলে আলাদা রকম দেখতে, গ্লসি, চকচকে, 3D প্রিন্টেড, 10 ইয়ার্স ওয়ারেন্টি, 192 লিটার্স। এটার দাম রয়েছে 16.5-এর মধ্যে। এই 3টে মডেল রয়েছে 16.5-এর মধ্যে, 3টেই 192 লিটার এবং 10 বছর ওয়ারেন্টি রয়েছে। 5 স্টার, 192 লিটার, 16.5-এর মধ্যে 3টে প্রিন্ট পেয়ে যাচ্ছেন মুর্শিদাবাদের মধ্যে। তারপরে যেটা দেখছেন, এটা দুর্দান্ত একটা কালার গোদরেজের, বাট এটা এজ প্রো, একটাও রয়েছে এজ নিও। দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। এজ প্রো কোয়ালিটিটা একটু বেটার হবে, পারফরমেন্স ভালো। দুটোই 5 স্টার দেখতে পাচ্ছেন, বাট এজ প্রোর ইউনিট খুব কম, 104, যেটা এজ নিও আপনাদেরকে দেবে 106। ঠিক আছে, এজ প্রোর পারফরমেন্স ভালো। আরও দেখাচ্ছি সামনে, প্রিন্টটা দেখুন, আরও দুর্দান্ত কালার করেছে। এটা রেডের মধ্যে হয়, একটা ব্লু এর মধ্যে যেটা দেখছেন, ব্লু হয়। 10 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে, 5 স্টার, 190 লিটার ক্যাপাসিটি। এটার দাম একটু বেশি, ওটার দাম যেমন 16.5-এর মধ্যে 5 স্টার পেয়ে যাচ্ছেন, বাট এটা আপনি পাবেন 17,000-এর মধ্যে, এজ প্রোটা। ঠিক আছে, ভেতরটা দেখে নেন। তারপর যেটা আসছি সেটা গোদরেজ খুব কম দামে পাওয়া যায়, 3 স্টার, দুটো প্রিন্ট দেখতে পাচ্ছেন, একটা ব্লু এর ওপর, একটা নীলের ওপরে। 10 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে দুটোতেই, 192 লিটার দুটোই। এটাও এজ রিও। এটার দাম রয়েছে আমাদের মুর্শিদাবাদে 14.5-এর মধ্যে। প্রত্যেকটা মডেল গোদরেজের দুর্দান্ত। গোদরেজ যেহেতু একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, আমাদের ইন্ডিয়ান কাস্টমারের জন্য প্রচুর ইকোনমিক মডেল এবং ভালো কোয়ালিটির এবং ভালো সার্ভিস প্রোভাইড করে ইন্ডিয়াতে, এবং মুর্শিদাবাদে ভালো বিক্রি হয় গোদরেজের, ভালো শেয়ার রয়েছে। আর প্রচুর রেঞ্জ রয়েছে সিঙ্গেল ডোরের ওপরে গোদরেজের, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালারই আলাদা,
খুব সুন্দর সুন্দর কালার রয়েছে গোদরেজের, এবং ওয়ারেন্টিও 10 বছর দিয়েছে প্রত্যেকটা মডেল। 5 স্টার রয়েছে, 3 স্টার রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, যাতে আরও ভালো ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। শেয়ার করবেন ভিডিওটা ফেসবুক বা হোয়াটসঅ্যাপে বন্ধুদেরকে যদি ভালো লাগে। ধন্যবাদ।